अब जूतो है तो जूता एक नहीं निल फोटो तो सैडे लगे तरह तीनलम तेन जिन यू कलर एकदम भल लगा ये वाला ही अच्छा लगा यू दिल पिन्ह पार यू भल लगे सबा के नमस्कार और पुनर्बार स्वागत यूट्यूब चैनल नैनास लाइफ सुरभित सबा के नमस्कार आशा करब तुम्हारा प्रत्येके खूब भलो आओ भलो आची और आज के हुए शनिवार शनिवार एखन बजे तुम्हारे कुड़ी बारोटा बेजे गे तभी आज के क्योंकि बेस रोद आँ बेस भीषण रोद आ मैंने सानसेटा एन पूरा ये पड़े गे तरह ये भिडियो बनाचे हमारे सानसेटर मध्य भिडियो बनाते बेस भलो लागे क्योंकि और कलकर मतन एम मेघला मेघला नहीं कि सो तार तई और आज के एक थामनेल टाइटल लिखे बुझते ही पर वीडियो केमन होते जा तो चलो आज के वीडियो एखे आरम्भ कर आशा करें तुम्हारा भलो लागे क्योंकि एखन थे वीडियो अपलोड करा हुए नहीं है हमार भाची एन आपलोड कर देव हमें तो बारोटार समय आपलोड करी बारोटा साढ़े बारोटार समय आपलोड हो जाए तो चलो वीडियो देखा फ्रेंड्स इखने वीडियो अपलोड करते दिए दीची और दियार पर एन बजे तुम्हारे एक डेढ़ बजे गे वीडियो तो दुटोर समय जाए तुम्हारा तो जानो हमार वीडियो दुटार समय चले जाए तो अपलोड करते दिए दीची एन और एन मार लाच टाच करा कमप्लीट मैंने कि मार लाच रेडी कर नहीं आज खाली हलो गुड इविनिंग फ्रेंड्स तो बेस पड़े एसे गे हाँ बेस पड़े एसे गे मैंने कि आज के खिदे खावा दावार कि देखाल ना जी होक मैंने कि आज के एक खिदे पालो ना और खावारे एक स्पेशल छो ना स्पेशल साले तब तो देखाते एक कि आलदा कथा बेपार बेपार किंतु मैंने खावाते एक स्पेशल छो ना तर देखाते परलम ना आज के आसले खावाते छो भकुआ हाँ कतला माछे झोल तो तारपरे कतला माछेर झोल छिलो और तार मध्ये छिलो एक तो माछेर जे फोकोंडा टोकोंडा थाके ताई छिलो तो तार जोन्नो माने कि तेल आर कि ओगुला छिलो तो ओदिके खावा और अत आमार माने कि टेंगार ये झोलटा खेते बेश भालो लागे ना तो तार जोन्नो आमि खेलामो ना और किन्तु आज के सकाल बेला जा ब्रेकफास्ट करेछि ना तो बेश किन्तु हेवी ब्रेकफास्ट करेछि माने कि हेवी ब्रेकफास्ट माने कि कल के बानाच्छिलो लोकल मुरगी हाँ मैं लोकल मुरगी बना छोटो छोटो जो मुरगी पाए ताई छोटो छोटो चिक्स तो वो बनार पर एक झोल और माँस एक रोए गो तो माँस झोल टिकाय कि कर सकाल बेला सबाई ब्रेकफास्ट कर रुटी तपर मसर माँस झोल तपर खे मैं तो खिदो पेले ना खिदो ना तर खे ना तो बस खाली आमी ना सब खेल क्या सब खे खाली आमी जा खे तक सब खेल खाली आमी खाई तो तभी जाई होक खिदे पालू खेदे पेलो ना तार जोने खे नहीं खिदा पाले खे दीब तो तभी मैंने कि और पर एक दुटो मालपुआ पिठा जो पिठा थके बना चीलो तो वोटा खे नीची तो चलो आज के वीडियो देखते थके तुम्हारे और क्यों बेस रोद आँ बेस कल के जतटूक रोद छो ना एक तो एक तो मेघला करई साइडे किन्तु ए साइडे बेस रोद छो अत ना तब तो आज के दो साइडे रोद अटुकु मेघला नहीं ठीक है तो चलो तुम्हारे एक तो देखिए दिए आज के एक तो बाहर हार सम्भावना आने सम्भावना ना सम्भावना ना आख माँ रेडी हो मैंने मुश फ्रेश होते गे कि मुँह धुए तपर रेडी हो तो आज के बेर हो मैंने कि एक तो कि क्या जिन शांति आर तुम्हरा तो थामनेल देखे बुझते पर कार कि एक बर्थडे पार्टी आसे तार जोन्नो एक तो गिफ्ट आनते जाब तार मध्य और एक तो मार क्ज आँ कि तो तुम्हारे देखो हमें तो चलो एखन रेडी हुए नहीं तुम्हारे साथ बेस गल्प कर लम और एखन रेडी हुए नहीं रेडी हार पर देखा और एकदम
তোমরা তো জানো কোথায় যাই, মেন চকটা আর কি ছাড়িয়েলিতে আমরা যাই। তোমরা যদি চিনো তাহলে প্লিজ কমেন্টে জানাও, আর ওখানেই যাই। আর যাওয়ার পর তার মধ্যে কী হয়, বেশ ওখানেই সব পেয়ে যাই, তারপরে মল বল থাকে কবে কবে ওখানেও যাই। আর চলো তাহলে, বেশ কথা বললাম আর এখন ভিডিওটি আরম্ভ করছি, তোমরা দেখতে থাকো। চলো এখন, তবে ইন্টারেস্টিং হয়েছিল না, হ্যাঁ তবে ইন্টারেস্টিং তো হলো না, কিন্তু এখন বেশ ইন্টারেস্টিং হবে। তো চলো, দেরি করো না, স্ক্রিপ করো না, দেখতে যাও। দেখো আমরা বের হয়ে গেছি আর যাচ্ছি। আমলোক যা রে, সো আমরা যেতেছি, বেশ ভালো লাগছে। আর যাওয়ার পর করলাম আমি দেখতে পাচ্ছি না যে সাড়ে তিনটা এইটু কালার একদম ভালো লাগে না, ইয়ে ভালোই আচ্ছা লাগা। এইটো দিলে পিন্ধিব পাৰিব, এইটো ভাল লাগে, কিন্তু এইটো সৰু হৈ যাব, চোন এইটো সৰু হৈ যাব, হা এই আচ্ছা লাগা। কিমান দায় কোক আপনি কোক 200 আজিকালি লৰা ছোৱালী আছে তো দেখো আমরা এসে গেছি দোকানে, আর দোকানে এসে আমরা কিছু কিছু ফ্রক নিতে সুইচ করছি। তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমরা একটা বার্থডে পার্টির জন্য ইয়ে করছি, আর তার জন্য একটু জিনিস নিতে এসে গেছি। একদম ছোট মেয়ে, তো তার জন্য একটু কিছু, এক ওয়ান ইয়ারের মেয়ে, তো তার জন্য কিছু একটা নিতে এসে গেছি। তো চলো, আমার দোকানে একটা কিছু বেশ জিনিস পছন্দ হয়েছে, হ্যাঁ আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটা না, হ্যাঁ এইটা না না, আমার আমার মতন জিনিস আর কি, একটা বেশ পছন্দ হয়েছে, হ্যাঁ। আমার একটা আজকাল মেয়েদের মতন প্লাজো সেট এরকম বাইর হয়েছে না, কিন্তু এটা আমাদের পছন্দ হয় না, হ্যাঁ এবার দেখতেছি। আর পরে তো তোমাদেরকে দেখা আমি যাই নিয়েছি, ওইটা দেখো, হ্যাঁ ওইটা আমার কিন্তু বেশ ঠিকঠাক লাগছে আর কি, কিন্তু আমি ভালো অত ভালো লাগে না, জুনটা ভালো লাগছে, দাঁড়াও ওইটা দেখাচ্ছি, বেশ দারুণ। কিন্তু ইয়েলো কালারের যে পিসটা ঘাগড়া বেশ সুন্দর আছে, ঠিক আছে। তো দেখো এখানে দেখাচ্ছে, দেখাবার পর এসে গেছি, এসে যাওয়ার পর হ্যালো বন্ধুরা, আমি ঘরে এসে গেছি, এসে যাওয়ার পর বেশ সোয়েটার যেটা খুলে মানে কোট খুলে দিয়েছি, যেমন কি বেশ গরম লাগছে আর কি, বাইরের মধ্যে আসে তারপর বেশ গরম লাগে। তো চলো আজকে ওখান থেকে মানে লোকাল বাজারের থেকে কী কী আনলাম তোমাদেরকে একটু দেখেই আশা করবো তোমাদের ভালো লাগবে। তো
তোমরা তো জানোই যে বার্থডে, তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। তবেও দেখে দিয়েছি, এটা একটা কাপড় এনেছি, বই নাম আর কি, আমার বাবা ওর মামা, ঠিক আছে, ও কাজিন মানে কি রিয়েল না, মানে তবুও মানে কি একটা মামা সম্বন্ধ, যাই হোক আমি হয়তো ইয়ে বলতে চাই না, তো চলো তোমরা বুঝে নাও মামা মানে কি বই নাম। তো ওইটাই একটা ইয়ে হবে না, না তাই না? তো চলো, এটা বেশ ভালো লাগলো, আর তার মধ্যে আমার বেশ ভালো লাগলো, আমিও দেখছি, তোমার তো দেখলো, মাও দেখছে, তবে ভালো লাগলো, মানে ওর ফেসের কালারটা দেখে এইটাই বেশ মিলবে আর কি, আর বেশ ভালো, এক ওয়ান ইয়ারের হয়। তো চলো নেক্সট কে আনলাম দেখাই, একদম ছোটো ছোটো জিনিস যা যা লাগবে আর কি ওইটাই আনলাম, আর শীতকালের জন্য খাওয়ার জিনিসও আনছি, ঠিক আছে, খাওয়ার জিনিস আনলাম একটা, আর একটা এনেছি রোল, একটা রোল নিয়ে এসেছি, তার মধ্যে আর একটু কম করে মানে কি বেশ 10 টাকার এনেছি, কেন কি আমার এদিকে বেশ কেউ খাই না, হ্যাঁ আমার ঘরে মানে আমি খাই আর আমার ভাই খাই, আমিও বেশি খাই না, তো তবেও মা বলছে কি মা একটা এটা নিয়ে নিয়েছে, এটা নিয়ে নিচ্ছে, তারপর একটু নিলাম, তারপর নিলাম জুতো, হ্যাঁ তো জুতা একটা নিয়ে নিলাম, দাঁড়াও দেখাচ্ছি, ফটো তো আমি সাইডে লাগাই দেবো, তবুও দেখাচ্ছি, বেশ বেশ ভালো লাগলো, হ্যাঁ আমার দেখে বেশ ভালো লাগলো, কিন্তু তারপরে মানে ফার্স্টে আমি দেখলাম, তা ফার্স্টে যখন দেখলাম না, তবে বেশ ভালো, আর আমাকে আসলে 6 নম্বর লাগে, 6 লাগে, কিন্তু তবে আমি 5 নিয়ে এসেছি, কেমন কি মানে এটা একটু লেন্থটা বেশ বড়, একটু মেইন নেই, তবে আমি রেখে দিয়েছি, আর এখানে কিন্তু বেশ ডিজাইনটা ভালো, হ্যাঁ যে সিম্পল থাকবে ওইটা না, তো আমি ভাবছি কি না আমার এটা একটু ইম্পর্টেন্ট নেই, তবে যখন কিছু কাজ হবে তখন আমরা চলে যাব। তো এটা কিনে এনেছি, বেশ ভালো লাগলো, তোমরা যদি চাও তোমরাও লোকাল দোকান থেকে তো কিনতে পারো, আর শীতকালে যেহেতু পড়তেই হবে তাই না, আমি মানে 2-3 দিন ধরে টিউশনে কিন্তু মানে হিল স্যান্ডেল পরে যাচ্ছে, আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু তবেও আমি বাবা তো কখনই নিয়ে আসে, আমি বলি কি না না তুমি আনবে না, আমি নিজে মার সাথে যাই, তারপরে আমি নিজে পছন্দ করে তারপরে এনে নেব, এরকম বলছে, ঠিক আছে। তো তবেও আজকে আমার আজকে যাওয়া হলো, যাই নিয়ে এসেছি, এসের মতন বেশ ভালো লাগলো, এটা কালার তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, লিভ আ কমেন্ট, তো আমি রিপ্লাই দিমু, আর একটা নিয়ে এসেছি হেয়ার ব্যান্ড, আমার তবুও যদি 2 হেয়ার ব্যান্ড 3টা হেয়ার ব্যান্ড আছে, কিন্তু তবে আমি একটা আমার মামার বাড়িতে রেখে এসেছি, আমি বলছি কি না দিদুন রেখে দাও, আমি কবে পরে আসলে আমি নিয়ে নিব, না ওখানে পড়তে পারবো, বারবার নিয়ে যাওয়া সম্ভব না, না তো এটা বেশ ভালো লাগলো, এটা নিয়ে এসেছি, দেখো বেশ ভালো কিন্তু, হ্যাঁ। আর তোমরা হয়তো বেশ পুছতে পারো কি এটা আমি কেন পড়ছি, তোমরা তো আমার কবেও হাতে এটা দেখতে না, কিন্তু তবে আমি বলে দিয়েছি, এইটা আমাকে আমার মাসি মানে কি মার বইনে দিয়েছে, হ্যাঁ তোমরা কি বলো আমি জানি না, তোমরা তো জানোই আমি এসামিস, তবেও আমি বাঙালিতে ব্লগ করতে বেশ ভালো পাই, তার জন্য করি, তবে এটা আমার মাসি দিয়েছে, রূপার হয়, তবে আমি পড়েছি আর বেশ ভালো লাগলো, আজকে থেকে ভাবছি কি না আজকে থেকে পড়ব, আর আগেও আমি পড়ছি, কিন্তু তোমরা যদি চাও তোমরা তো বুঝতেই পারবে আমার ছট পূজার ব্লগটা দেখে, আর ওখানে আমার বেশ পুরানা চ্যানেল আছে, তোমাদেরকে ফার্স্ট ব্লগে বলে দিয়েছি আমি, তো দেবো বেশ ভালো লাগলো আমার এটা দেখে, আলো আছে তার জন্য, তো চলো এটা বেশ ভালো লাগলো আমার দেখে, তো এ ছিল আজকের যেগুলো জিনিসপত্র কেনার ছিল তাই কিনলাম, তারপরে কিনে মেন জিনিসটা তো বলেই দিয়েছে, মেন জিনিস হলো এইটা, আর অনেক আলাদা নাই, তারপরে নিয়ে এসেছি ঝালমুড়িও নিয়ে আসলাম, তো সব তো এক গাদা করে খেতে যাই না, না একটু একটু করে খেতে দেবো, তো এটা ভাবছি কি রেখে দিব, খায় যদি খায় খাবে, না খালে কালকেও খাইতে পারি, আমি পরশুও খেতে পারি, খেতে পারি, তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগে, ব্লগটা এখন থেকে কিন্তু শেষ হয়নি। Thank you.
এই হাতে নিয়ে একটু फ्रेंड्स तुम्हारे तो फ्रेंड्स तुम्हारे जो भिडियो देखा भारत लगे प्लिज डोन्ट फॉरगेट टू लाइक कमेंट शेयर सब्सक्राइब माई चैनल और जो फर्स्ट फर्स्ट देखो तो चैनल सब्सक्राइब कर दें। तो आज के दिखा टाटा बाय बाय कीप वाचिंग लव यू ऑल। तो आज के दिखा भिडियो करते परम ना जो एग्जाम चले एसे एग्जामों से गे पढ़ाशुना करते लगे।